টাটা কেবল সম্পর্কিত কোনো আইডিয়াই আমার নাই। তো আমি তারা যে 11/11 ক্যাম্পেইনে প্রতিটি টাটা কেবলের দাম 30 টাকা দেখে আমি অর্ডার করি এবং এটা এইমাত্র আসছে। অন্য একটা প্রোডাক্ট ছিল, সেখানে আনতে গিয়ে দেখি 3টি ছাটা কেবল, হ্যাঁ 3টেই আছে, 1টা 2টা 3টার দাম 30 টাকা। আশা করি ব্যবহার করার পরে ভালো রিভিউ বা দিতে পারবো। হ্যাঁ, ছাটা কেবলগুলো ভালোই পাওয়া গেছে, দেখা যাক। একদম স্ট্রেট, কেবলটা মোটামুটি আছে, ভালোই, খারাপ না। এ হচ্ছে 30 টাকার ছাটা কেবল।